হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সবাইকে আমার মঙ্গলা লাইফস্টাইল চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজ নিয়ে চলেছি চ্যালেঞ্জ ভিডিও। তো তার আগে বলো তোমরা সবাই কেমন আছো, কি সবাই ভালো আছো? তো আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকের ভিডিওটা কি সেটা তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে এতক্ষণে বুঝেই গেছো। স্টেজিং চ্যালেঞ্জ আবার। তো আগেরগুলো দেখেছো আমি ঘাস দিয়ে করেছি, তারপর লঙ্কা মানে শুকনো লঙ্কা দিয়ে করেছি। তো এবার একটু একটু অন্যরকম, মানে নাকে কিছু না ঢুকিয়ে হাঁচি হবে, ঠিক আছে? মানে সর্দি নেই কিন্তু তাও হবে, মানে নাকের কাছে কিছু ধরবো কিন্তু নাকে ঢুকাবো না। সেটা কি? লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়োগুলো যেদিনে আমি মানে পেস্ট করলাম সেদিন আমার খুব হাঁচি হলো। আর বাবার বাড়ি থেকে শুকনো লঙ্কা অনেকগুলো এনেছিলাম, তো সেগুলো রোদে দিয়ে তারপর সেগুলো মিক্সিতে পেস্ট করছিলাম। তো তখন হেঁচে হেঁচে একবারে হায়রান হয়ে গেলাম। তো চলো বেশি বক করছি না, আজকের ভিডিওটা শুরু করি। তো তার জন্য এই যে ঢাকাটা খুলে নিলাম, আর একটা রুমাল নিয়েছি, ঠিক আছে? দেখা যাক সত্যি হাঁচি বেশি হয় কি না। যেদিনে গুঁড়ো করছিলাম বিশাল হাঁচি হয়েছিল। এখনো তো হাঁচি হলো না, মানে ইচ্ছে করে হাসতে বসেছি তো ওই জন্যই হাঁচি হচ্ছে না। সেদিন হাঁচবার জন্য রেডি ছিলাম না, সেই জন্যই হাঁচি হচ্ছিল। মনে হয় হাঁচি আসছে, হবে। পনেরোটা হাঁচকে বলেছি, কিন্তু দেখা যাক কি দেখতে পাই। তো বন্ধুরা দেখলে যে আমি যে হাঁচির চ্যালেঞ্জটা মানে নিয়েছিলাম যে 15টা হাঁচি করবো, তো 15টা করতে পারিনি। মানে আমি দেখলাম যে ঘাস দিয়েই শুধুমাত্র হাঁচি হয় আমার, মানে লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা কিছু দিয়ে আমার কোনো হাঁচি হয় না। তার জন্য আমি 15টা হাঁচি করতে পারলাম না, 6 থেকে 7টা করলাম, ঠিক আছে? তো আজকের ভিডিওটি কেমন লাগলো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আসছি পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, বাই।